শুভ সকাল সবাইকে। তো প্রতিদিনের মতো আজকে ঘুম থেকে উঠে যাই, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করি। আর ব্রেকফাস্টে আজকে আম্মু খিচুড়ি রান্না করছিল। তো খাওয়ার সময় মুয়াজ আমার কাছে এসে ডাকতেছিল। তো ও নর্মালি ডাকে না ওরকমভাবে, ও ঠিক তখনই ডাকাডাকি করে যখন মুইজা হারায় যায় বা মুইজা বাসা থেকে বের হয়ে যায়। তো পরে দেখলাম যে মুয়াজও বের হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে দেখেছি মুয়াজও আব্বু বারান্দায় গিয়েছিল মুইজাকে দেখার জন্য যে ও কোথায় আশপাশে আছে কিনা। তার ভিতরে মুয়াজও পিছন দিক দিয়ে বের হয়ে গেছে, আব্বু খেয়াল করে নেই। আর মুইজা তো খুব সুন্দর মতো হাঁটতেছিল, মানে বাহিরে ও ঠিকঠাক মতোই হাঁটতেছিল। বাট মুয়াজ এক কদম হাঁটে আর এক কদম স্লিপ কাটে। আমার তো লিটারেলি একদম বুকের ভিতরে পুরো ব্যথা উঠে গেছিলো যে আল্লাহ পড়ে না যায়। পরে কোন একভাবে মুইজা এসে ওকে ওই ছাদে নিয়ে যায়। আর ওই যে টিনের ওই সাইডে ওই কর্নারে একটা ফাঁকা ছিল, ওখান থেকে আব্বু মুয়াজকে পরে নিয়ে নেয় ঠিক আমাদের বিল্ডিংয়ের নিচে গ্যারেজ থেকে। তো পরে ভাইয়া পুরো বিল্ডিংটা ঘুরে ওই সাইডে কোনো একভাবে উঠা যায়। তো ওইখানে উঠে দেন মুইজাকে এখন বারান্দা দিয়ে আমার কাছে দিবে। এটা একদম নিত্যদিনের কাহিনী হয়ে গেছে মুইজার। তো এটা প্রথমবার না। আর এমন একটা দিন হয়েছে যে ও কোনোভাবে বের হয়ে গিয়েছিল, আমরা কেউ টের পাই নাই। তো ও আমাদের বাসার সামনে এসে বসেছিল। পরে একটা পিচ্চি ও এসে পরে যে আমাদের বাসায় বেল দিয়ে দিছে যে আপনাদের বিড়াল বাহিরে ঘুরতেছে। তো এরকম করে যে কতবারও বের হয়েছে আর কতবারও কেনা লাগছে ওটার কোনো ঠিক ঠিকানা নাই। যারা আমার ভ্লগ দেখেন তারা আরও মনে হয় আগামীতে আরও বহুতবার দেখবেন মুইজাকে আমরা কীভাবে আবার আনি। তো যাই হোক, আনার পরে যে মুইজা ওরকমভাবে আব্বুর কাঁধে বসেছিল আর মুয়াজ এরকম হাত পায়ে রং টং লাগাই ফেলছিল। আর এই যে বাসায় আসছে এরপর ওর ধান্দা সেই বাহিরে কীভাবে যাবে ওইভাবেই। বাট আমি বসাচ্ছিলাম একটু গ্লাস খুলে, তো ওর তো আমার সামনে দিয়ে যাওয়ার কোনো সাহস নাই। তো এরপর আর কি দেখতেছিল। পরে দেখলাম যে আম্মু দুপুরবেলা ভাত রান্না করতেছে মাটির হাঁড়িতে। আমার আম্মু খুবই শৌখিন টাইপের। তো আমাদের বাসায় মাটির একদম সব কিছু আছে, আবার কাঁসারও একদম ফুল ডিনার সেট সব কিছু আছে। তো এরপর দেখলাম যে আম্মু মাটির হাঁড়ির ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছিল। দেন আম্মুকে জিজ্ঞেস করলাম এটা কেন দিলা। পর আম্মু বললো যে তাহলে মাটির হাঁড়িতে ভাত লেগে যায় না, নর্মালি নাকি ভাত লেগে যায়, তো তেলটা দিলে ভাতটা লেগে যায় না। তো এই তো পরে আমি দুপুরে লাঞ্চটা করি। লাঞ্চ করার পরে আমি মুইজাকে খাওয়াই। মুইজাকে ফার্স্ট একটু ট্রিট দিচ্ছিলাম, দেন ওকে আর কি পাউচ দিয়ে খাওয়াই দিই। আর এটা আমি আমার মুয়াজকে ডাকতেছিলাম একটুখানি ওকে প্লেটের সাউন্ড করলে ও বুঝতে পারে যে এখন খাওয়ার টাইম হয়ে গেছে। তো ও এসে পড়ে। তো এরপর আমি আমার মুইজাকে খাওয়াচ্ছিলাম। ওকে খাওয়ানোর পরে আর খাওয়া দাওয়ার পরে মুইজ আম্মুর খাটে যে ঘুমায় পড়ে। আর ও এখানে সূরা বাকারা শোনা ঘুমাচ্ছিল, ও ফোন লাগবে ঘুমের সময়। আম্মু নর্মালি দুপুরে খাওয়ার পরে ফোন দেখতেছিল। তো ও বারবার আম্মুর গায়ের উপর উঠে ফোনের সাথে মাথা ঘেঁষতেছিল। তো আম্মু পরে আব্বুর ফোন দেয়, কিন্তু আব্বুর ফোন তো তখন চলতেছিল না। তো ওই জন্য আব্বুর ফোনের কাছে যাচ্ছিল না। পরে আমি ফোন নিয়ে সূরা বাকারা ছেড়ে দিই। তো তখন ওই সূরা বাকারার ওটা শুনতে উপরে ঘুমায় যায়। আর এরপর যে সন্ধ্যায় দেখলাম যে মশার ওষুধ দিচ্ছে, মশার ধোঁয়াটা ওটা দিচ্ছে, যেহেতু এখন প্রচুর পরিমাণে ডেঙ্গুর প্রকোপ বেড়ে গিয়েছে। তো এখন আমাদের এলাকাতে প্রায় দেখি যে মশা ওষুধ দিতে আসে। বাট এখন আবার ইদানিং দেখতেছি না, ওই যে যখন একটু থাকে তখনই তারা দেয়, একদম যখন কোনো উপায় থাকে না তখনই তারা দেয়। এর আগে থেকে তারা ওরকমভাবে দেয় না। তো সন্ধ্যায় আমার স্টুডেন্ট পড়তে আসছিলো। তো ও একটু সাজতে চাইছিল আমার কাছে। তো আমি ওকে একটু সুন্দর করে সাজাই দিচ্ছিলাম। ও আমাকে বলতেছিল যে আপু আমাকে একটু গ্লিটার দিয়ে দাও, এভাবে করো ওভাবে করো। তো পরে ওকে সাজাই দিলাম। তারপরে সন্ধ্যা আমি একটা নাস্তা বানাই, আর কি আমার যখন যেটা ইচ্ছা করে আমি তখন সেটা বানাই। তারপর আমার নাস্তা করা শেষে যখন আমি মুয়াজের নাস্তার জন্য আসি, ওদেরকে ক্যাট ফুড দিতে আসি, তখন এসে দেখি আমার মুয়াজ এইভাবে ঝাড়ু নিচে বসে আছে। ওদের যে ঝাড়ু কি ভালো লাগে বুঝি না আমি।